মস্তকে সুমিত ভাই করি আহরণ বনাম দর্পতে ফিরায় এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত বোধ ফেলুগণে করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি রয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে উমাগ্নি আলোকে দূরে অনন্ত গগনে ধ্যান মগ্ন মহাশান্তি নক্ষত্র মণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতুকলী নিঃশব্দ শিষ্যের মতো নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হ্যানকালে অর্ঘ বহি কর ধরি কশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক বন্দি ফল ফুল দলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে কহিলা কহিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবান ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছে দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত হাসে কুশল গৌসম্য গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে বালক কহিল ধীরে ভগবান না তো জানি কি গোত্র আমার জননীরে সুধায় আসিব কল্ল কর অনুমতি এত কহি ঋষিপদে করিয়া প্রণতি গেলা ঝুলি সত্যকাম ঘন অন্ধকার বনবিধি দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালতীরে শুদ্ধিমৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দীপ জ্বালা দাঁড়ায় দুয়ার ধরি জননী জবালা পুত্র পথ চাহি হেরি তারে বক্ষে টানি আক্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল সুধারিলা সত্যকাম কহ গো জননী মোর পিতার কি নাম কি বংশে জনম দিয়াছি তু দীক্ষা করে গুরু গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে মা তো কি গোত্র আমার শুধু কথা অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করে পেয়েছি তোরে জন্মেছিস ভর্তৃহীনা জবালার ডোরে গোত্র তব না কি জানি তা তর্পে তপবন তরুশিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন করুণ আলো ভক্তি অশ্রুধৌত যেন নবপুণ্য ছটা প্রাত স্নাত স্নিগ্ধ ছবি আর্দ্র সিক্ত জটা শুচি সুভা সৌম্য মূর্তি সমুজ্জ্বল গায়ে বসেছে বিষ্টন করি বৃদ্ধ বটোচ্ছায়ে গুরু গৌতমের বিহঙ্গ কাকলি গান মধুক গুঞ্জন মিতি জলপল তান তারই সাথে উঠিতেছে গম্ভীর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত শান্তি হ্যানকালে সত্যকাম কাছে আসি ঋষি পদে করিলা প্রণাম মিলিয়া উদার আখি রহিলা নীরবে আচার্য আশিস করি সুখাইলা তবে গোত্র কি তোমার সৌম্য প্রিয় দর্শন তুলি শির কহিলা বালক ভগবান বুঝিলাম জননীরে কহিলেন তিনি সত্যকাম যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করে পেয়েছিল তোরে জন্মেছিস ভর্তৃহীনা জবালার ডোরে গোত্র তব না কি জানি শুনি সে বালুতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা চক্রে লোষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মত সবে বিস্ময়ে বিকল কেহ বাহাসিল কেহ করিল ধিক্কার লজ্জাহীন অনার্যের তিনি অহংকার বুঝিলা গৌতম ঋষি ছাড়িয়া আসুন বাহু মে